আজকে বানাবো দোকানের মতোই চিকেন প্যাটিস। এর জন্য ময়দার মধ্যে নুন, বেকিং পাউডার আর সাদা তেল আর ডিমের সাদা অংশ আর জল দিয়ে খুব ভালো করে ময়দাটাকে মেখে রেডি করে নেবো। আর প্যাটিসের পুরের জন্য তেলে পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নিয়ে আদা রসুন কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালোভাবে ভেজে নিয়ে মাংসের কিমা দিয়ে নুন আর লঙ্কা গুঁড়ো দিয়ে একটু কষিয়ে নিয়ে এর মধ্যে সয়া সস আর গোলমরিচ গুঁড়ো দিয়ে দিতে হবে। মাংস সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে গরম মশলা দিয়ে রেডি করে নিতে হবে। এবার ময়দাটাকে দুটো ডো করে নিয়ে একটা ডো নিয়ে চারকোনা করে বেলে নিতে হবে। এবার এটাকে 4 ভাগ করে কেটে এর মধ্যে তেল আর ময়দা দিয়ে একটার ওপর আর একটা দিয়ে একই রকমভাবে আরও একবার বেলে নিয়ে কেটে একটার ওপর আর একটা দিয়ে বেলে নিতে হবে। এবার চারিদিক থেকে সমানভাবে কেটে নিয়ে 4 ভাগ করে কেটে মাঝখান থেকে পুরগুলো দিয়ে চারিদিকে জল লাগিয়ে মুড়ে নিতে হবে। এইবারে গরম তেলের মধ্যে ছেড়ে দিয়ে মুচমুচে করে ভেজে তুলে নিলেই এই চিকেন প্যাটিস রেডি। আরও ডিটেলসের জন্য ফুল ভিডিওটা দেখে নেবেন।